ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ন্যাশনাল কম্পিউটার অ্যান্ড স্কিল। আজকে আমরা দেখব পাওয়ার ব্যাংকের ব্যাটারি রিপ্লেসমেন্ট। প্রথমে পরিমাণ মতো তার কেটে নেব। তারের দুটি প্রান্তে তাতালের সাহায্যে রাং লাগিয়ে নেব। তারপর ব্যাটারির দু প্রান্তে পজিটিভ ও নেগেটিভ এই দুটোয় ভালো করে তার জোড়া দিয়ে দেব। মোবাইলের ব্যাটারির ক্ষেত্রে প্লাস মাইনাস চিহ্নটি দেয়া থাকে। এবং গোল লম্বা যে ব্যাটারিটি আমার হাতে রয়েছে এটার খাঁজ কাটা অংশটি হচ্ছে পজিটিভ, অপর প্রান্তটি নেগেটিভ মানে মাইনাস। দুটি ব্যাটারি পজিটিভ মানে প্লাস এক করে নিব, পরে নেগেটিভ মানে মাইনাস এক করে নিব। দুটি ব্যাটারি জোড়া দেওয়া হয়ে গেলে আমরা যে কোনো একটি ব্যাটারি থেকে প্লাস মাইনাসের তার আলাদা একটু বেশি বের করে নিব। সার্কিট বোর্ডের বি প্লাস লেখা স্থানে ব্যাটারির প্লাস বা পজিটিভ তার ও জিএনডি লেখা স্থানে মাইনাস বা নেগেটিভ তার লাগিয়ে দেব।
সার্কিট বোর্ডের বি প্লাস লেখা ব্যাটারির প্লাস বা পজিটিভ তার ও জিএনডি লেখা স্থানে মাইনাস বা নেগেটিভ তার লাগিয়ে দেব। ব্যাস, লাগানো শেষ। এবার আমরা বক্সে বসিয়ে নিব। আটা দিয়ে ব্যাটারি লাগিয়ে নিব, যাতে বক্সের ভিতর ব্যাটারি লড়ে না গিয়ে তারগুলো ছুটে না যায়।
আমি ঘাম কম থাকায় কিছু টিস্যু পেপার ব্যবহার করেছি। তারপর বক্সটি আটকিয়ে নিব। ব্যাস, ওকে। থ্যাঙ্কস ফর ওয়াচিং। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আসছি আর উদাহরণ সব টপিক নিয়ে।